আমি বাংলাতে বলবো না আসামিসে বলবো? হ্যাঁ, যেটাই খুশি। ঠিক আছে, আমার বাংলাটা পারফেক্ট নয়, আমি কিছু কিছু বলতে পারি, ঠিক আছে, খারাপ হলে মাফ করিও। ঠিক আছে, বুকা যান তো আমার যান, এমএলএ ইলেকশনের সময় আপনারা যেভাবে ভোট দিয়েছিলেন, আমি এমএলএ জিততে পারছি আপনাদের জন্য। আমার কিছু কিছু বয়োজ্যেষ্ঠ লোক, মানে কি একটা ভুল হয়ে যায় ভোট দেওয়ার সময়, এই টিপসই দে, টিপসই না, এবার কম্পিউটার হবে না, এবার স্টাম্প, এরকম একটা স্টাম্প থাকবে, স্টাম্পটায় ইঙ্কে লাগাইয়া, আর এই পদ্ম ফুল আছে, এটা দেখেছেন, এই পদ্ম ফুলের স্টাম্পে এরকম মারতে হবে। এই টিপসই দিলে কিন্তু ক্যান্সেল হয়ে যাবে, একটা একটা ভোটের মূল্য অনেক, সেই জন্য আমি বলেছি এই স্টাম্প নিয়ে এইরকম দিতে লাগবো। ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, ওয়ার্ড হয়েছে 3 নম্বর, হ্যাঁ, আর ক্যান্ডিডেটও 3, আমার 3 ক্যান্ডিডেটের টাইটেল হলো দাস, এটা মানে হ্যাঁ একটা লগ্ন হয়ে গেছে, দাসের লগ্ন, কিন্তু আমরা চাই একটাই দাস জিততে লাগে, এটা হলো বাবুল দাস, বাবুল দাস মানে বিজেপি। আর আপনারা এইটা চিন্তা করবেন না কি আপনারা বাবুল দাসে ভোট দিয়েছেন, এইটা কথা চিন্তা করবেন কি আপনারা নরেন্দ্র মোদীকে ভোট দিয়েছেন, নরেন্দ্র মোদী যদি শক্ত হয়ে ভারতবর্ষের বিভিন্ন উন্নয়নমূলক কাম করেছে, আমরা সর্বানন্দ সোনোয়াল যেরকম যেভাবে কাম করেছে, কাউন্সিলর থেকে যেরকম কাম হয়েছে, আরও আমি এমএলএ হওয়ার পর কার্বি আংলংয়ের এই বুকাজান সমষ্টির কত শান্তি। এখন আমার বিশ্বাস হয়ে গেছে যে বাবুল দাস জিতবো আর কি। কংগ্রেসে অলরেডি বাইরে হাত তো এনেকা দেখেছে না, এই কেন বাইর বাইরে কারো না হওয়ার কি, কংগ্রেসে হাত ছিল হয় না, হ্যাঁ, আরো বোকা জনকে বোকা বড়বন দিলে বোকা হয় কেন, কদম বল ভুলি যায় না, এই তো ভুলিছে না, কত ফলে ফুল লেখে ফুল, হ্যাঁ, পদ্ম ফুলের বোকা হয় এই সময়ে, পদ্ম ফুল ছাড়া আমরা কিছু চিন্তা করব না, করবো নাকি, কেউ করবে, কেউ কংগ্রেসকে ভোট দিতে চায় কেন, কত বছর আমরা কংগ্রেসকে ভোট দিয়েছিলাম, সে কি দিল, মিথ্যা প্রতিশ্রুতি, হ্যাঁ মিথ্যা প্রতিশ্রুতি, কিন্তু আমরা যেভাবে বলেছিলাম 2016 ইলেকশনে সেইভাবেই আমরা কাজ করেছি, আর আগামী সময়েও আমি যেভাবে কাজ করব সেটা আমি মনে করি, আমরা যেভাবে কাজ করেছি টাউনে, আবার আপনার মনে আমার একটা বিশ্বাস, আমরা না আসলে এখানে আমরা ভোট পাত, তাইনি, আপনারা ভোট দিত, আমরা এখানে ক্যাম্পেইন না করলেও এখানে বিজেপি আপনারা জবরদস্তি জিতেন, তাইনি, হ্যাঁ, ভালো লাগে না লাগে বিজেপি, বিজেপি ভালো লাগে, মোদি ভালো লাগে না, মোদি ভালো